আয়ারল্যান্ডের ব্যাটার পল স্টার্লিংকে বোল করে সৌম্য সরকারের ট্রেডমার্ক সেলিব্রেশন ডান্স। উইকেট পাওয়ার পর সৌম্য যেভাবে নেচেছে তার ব্যাটও আজকে সেভাবে হেসেছে। মাত্র 2 রানের জন্য হাফ সেঞ্চুরি বঞ্চিত হন। 7-4 2 ছক্কায় 46 বলে করেন 48 রান, খেলেছেন সব নান্দনিক শট। তার ব্যাটিংয়েও ছিল আত্মবিশ্বাসের ছাপ। ইনিংস বড় করার আভাস দিলেও অর্ধশতক পূর্ণ হওয়ার 2 রান পূর্বে থামে তার ইনিংস। অ্যান্ডি ম্যাকব্রেনের বলে ক্যাচ তুলে সাজঘরে ফেরেন সৌম্য। শীত শেষে বসন্তের আগমনে গাছে নতুন পাতা গজিয়েছে। লিটন শান্তরা খারাপ সময় কাটিয়ে ফর্মে ফিরেছে। দ্বিতীয় মেয়াদে চান্ডিকা হাতুরে সিংহে আবার টাইগারদের হেড কোচ হয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। তবু এখনও ফেরা হয়নি সৌম্যর। যেন নিজেকে হারিয়ে খুঁজছেন সৌম্য সরকার। ওয়ানডে দলে জায়গা নেই, বাদ পড়েছেন টি টোয়েন্টি থেকেও। বিশ্বকাপে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি, বিপিএলও ভালো করতে পারেননি। 12 ম্যাচে করেছেন মাত্র 174 রান। এত সব হতাশার গল্পের মাঝেও আসার কথা হলো আজকের প্রস্তুতি ম্যাচে সেই হারানো সৌম্যের কিছুটা ঝলক দেখা গেছে। সরকারের দৃষ্টিনন্দন কাভার ড্রাইভ ফ্লিকশট ছিল চোখে পড়ার মতো। বোলিংয়েও উন্নতির চেষ্টা করছেন। লিটন শান্তদের মতো সৌম্য আবার ফিরে আসবে আন্তর্জাতিক ক্রিকেটে। লাল সবুজের জার্সি গায়ে ঝড় তুলবে 22 গজে, এমনটাই চান সৌম্য ভক্তরা। এদিকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার মাঠে বুধবার বিসিবি একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেন আইরিশরা। এই ম্যাচে বিসিবি একাদশকে 77 রানে হারায় আয়ারল্যান্ড। প্রথমে ব্যাট করে 40 ওভারে 6 উইকেটে 258 রান সংগ্রহ করেন আইরিশরা। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স হয়ে বিপিএল খেলা কার্টিস ক্যাম্পার সর্বোচ্চ 75 রান সংগ্রহ করেন। পল স্টার্লিং করেন 54 রান। বিসিবি একাদশের পক্ষে রেজাউর রহমান রাজা ও রিশাদ হোসেন 2 উইকেট, সৌম্য সরকার 1 উইকেট নেন। আয়ারল্যান্ডে 259 রানের টার্গেটে খেলতে নেমে 181 রানেই গুটিয়ে যায় বিসিবি একাদশ। দলের পক্ষে সর্বোচ্চ 48 রান করেন সৌম্য। শামীম পাটোয়ারি ব্যাট থেকে আসে 35 রান। অধিনায়ক ইয়াসির রাব্বি ওয়ানডে অভিষেকের অপেক্ষায় থাকা জাকির হাসানও 20 অঙ্ক ফেরতে পারেনি। প্রস্তুতি ম্যাচ হারলেও মূল ম্যাচে ঘুরে দাঁড়াবে টাইগাররা। ইংলিশদের মতো আইরিশদেরও বাংলা ওয়াশ করে ধবল ধোলাই করবে সাকিব তামিমরা, এমনটাই প্রত্যাশা বাংলার কোটি ক্রিকেট প্রেমীদের। হোসেন আরমান, বিডি ক্রিকেট টাইম।